কবি মঙ্গলাচরণ চট্টোপাধ্যায় অনুবাদ করেছিলেন পৃথিবীর বহু দেশের কবিতার। বিভিন্ন ভাষার কাব্যরস বাঙালি পাঠকের কাছে তুলে ধরেছেন নানা রূপে। আমরা এর আগে দুটি পর্বে আপনাদের কাছে সে পরিচয় রেখেছি। আজ শেষ পর্ব। কেবল রুশ বা স্প্যানিশ ভাষায় নয়, সারা পৃথিবীর বিভিন্ন ভাষার কবিতা তিনি অনুবাদ করেছেন, কিন্তু তার মধ্যে তার স্বকীয় ধারাটি সবসময় বজায় রেখেছেন। নমস্কার। কবি মঙ্গলাচরণ চট্টোপাধ্যায়কে আমার প্রণাম, তার প্রতি আমার শ্রদ্ধা রেখে তার অনুবাদ কবিতা, দুটি অনুবাদ কবিতা আমি পাঠ করে শোনাচ্ছি। প্রথম কবিতাটি ভ্লাদিমির মায়াকোভস্কির। কবিতার নাম স্বরগ্রাম উঁচু গলায়। আমার কাব্য পৌঁছবে তোমার দ্বারে, যুগ যুগের গিরি শৃঙ্গ ডিঙিয়ে, যত সব কবি আর মুখ্যমন্ত্রীদের মাথা টপকিয়ে টপকিয়ে তোমার কাছে পৌঁছবে আমার কাব্য। না না, সেভাবে নয়, সেভাবে নয়। কামবৃত্তিকে সুলভ সুরসুরি দেবার পালক নয় সে। মুদ্রা বিশারদের হাতে যেভাবে পৌঁছয়ে ক্ষয়ে যাওয়া টাকা, সেভাবে নয়। না, সেভাবে নয়। যেমন চোখে পৌঁছয়ে কতকালের মৃত তারার আলো। আমার কাব্য ঘর্মে শ্রমে সুরঙ্গ কাটুক পর্বত প্রমাণ সময়ের বুকে, আর রোমান কৃতদাসদের হাতে গড়া একাত্রী পয়ঃ প্রণালী যেমন এসে পৌঁছল আমাদের কালে, তেমনি দেখা দিক যুগে যুগান্তরে দৃষ্টিগ্রাহ্য স্পর্শবহ বৃহদাকার আমার কাব্য। আর গ্রন্থাগারে বইয়ের স্তূপে যেখানে কবর চাপা থাকে কাব্য, যদি সেদিন হঠাৎ সাক্ষাৎ পাও এই লৌহ দৃঢ় পংক্তিগুলির, এদের স্পর্শ করো তুমি শ্রদ্ধায় সম্ভ্রমে। পুরনো অথচ মারাত্মক অস্ত্রশস্ত্র হাতে তুলে নাও যেভাবে। স্বরগ্রাম উঁচু গলায় 2। স্বাচ্ছন্দ্যহীন বিধবার মতো পিছু পিছু হাঁটুক খ্যাতে, প্রতিভাবানদের শবযাত্রায় পিছু পিছু হাঁটুক খ্যাতি। কাব্য আমার কবিতা। যদি মরতে হয় মরি সামান্য সৈনিকের মতো। আক্রমণের মুখে আমাদের ফৌজি মানুষ যেমন বরণ করে নেয় অনামী মৃত্যুকে, মন মন ব্রঞ্জের মুখে থুতু দিই মূল্যহীন শ্বেত পাথরের স্তূপে। আর যদি খ্যাতির কথাই বলো, পরস্পরের মধ্যে বোঝাপড়া করে নেব আমরা। অংশীদার হব সবাই একটি মাত্র কীর্তি স্তম্ভের। লড়াইয়ের ময়দানে বুকে বুক দিয়ে গড়ে তোলা সমাজতন্ত্রের সেই সব কীর্তিস্তম্ভ। কবি মঙ্গলাচরণ চট্টোপাধ্যায়ের অনুবাদ কবিতা। পরের কবিতা দিনটা বড় মন ভরা। কবির নাম কনস্টান্টিন ভানশেনকিন। দিনটা বড় মন মরা, সূর্যদেবও নেই দেখা। নাবাল জমির গা ঢাকা কুয়াশা যায় জাঁক দিয়ে। এমন সময় দেখছো কি হঠাৎ আলোর রংরেখা? পিছলে খানিক পড়ল সে ঘন পাতার ফাঁক দিয়ে। আচমকাতাই থমকিয়ে ভাবছো বুঝি কে ডাকে? অজানা এক রহস্যই দিল অচিন হাতছানি। যেন প্রতি মুহূর্তে মুখিয়ে রাখা মনটাকে এই বুঝি বা বরাতটাই বদলে হলো খানদানি। মনের যত ভুল বোঝা, ভুলের বোঝা আর যত, এমনি ভাবে এই জীবন নামাতে চায় খুব কষে। না জানিও কি জন্যে করেই ছাড়বে প্রমাণ তো আসলে এই প্রাণ ধারণ সত্যি বাঁচার যোগ্য সে। টিকে থাকার শক্তিটাই সত্যি আসল পথ চলা। ভালোর দিকে হেলছে যা জীবন তারই নামটিরে
যদিও এই দিন মোড়া মেঘেই আগা পাঁচতলা, সূর্যি তবু ঝিলিক দেয় দেখো মেঘের ঠোঁট ছিঁড়ে। বিচ্ছেদ। মূল কবিতা আনা আখমাতোবা, অনুবাদ মঙ্গলাচরণ চট্টোপাধ্যায়। সুগন্ধে মৌ মৌ, পাশে লাইনের সারি, খোলা দরজার হামুক, পরিত্যক্ত পড়ে আছে টেবিলের পরে দস্তানা ও সওয়ারি চাবুক। লম্ফর আলোর চাকতি হলুদ রঙিন, কাছাকাছি পোশাকের খসখস আওয়াজও। কেন তুমি ছেড়ে গেলে আমাকে বলো তো, কিছুতেই বুঝিনি তা আজও। ভোরের শীতল স্পর্শে স্বচ্ছ আলোর এই পৃথিবী কি যে মোহময়ী। হে হৃদয় শান্ত হও, ধৈর্য ধরে থাকো, জীবনে প্রভাত আসে ওই। আহা কত ক্লান্ত, বড় শ্রান্ত হয়েছ যে, হৃদয় স্পন্দন বড় শ্লথ, বড় ক্ষীণ। তবু জানি কে যেন রে বলেছে আমায়, আত্মা মৃত্যুহীন। আহা, তামালিতে ফুলের কি বাহার, আগুন গন্ধ ফুল। ওরা রং বদলায় না, যতই ছিনিমিনি খেলুক ওদের নিয়ে হারমাটান হাওয়া। পাহাড়ের মাথায় সেই ক্রুশ কাঠ এখনো দেখতে পাই ঘাসে বিছানো তোমার চুল। পরলোক আজ আমাদের দুজনকে ঢেকে রেখেছে, আর একদিন ভালোবেসে কি সুখী না ছিলাম আমরা। হাসির সেই বর্ণালী আর নেই, আমরা হারিয়ে বসেছি আলো। স্পর্শময় অন্ধকারে অরণ্যের নৈশব্দে শুনে শুধু দাঁড়িয়ে থাকি চুপচাপ। আমি কি তোমার কণ্ঠস্বর শুনতে পাই? কেবল স্বপ্নে দেখি গীতি কবিতার মতো তোমার দুটি বুক আমার প্রলাপ জড়ানো মনের ঝোড়ো পাথারে নৌকোর মতো দোলে। আমি অপেক্ষা করে আছি তোমার তপ্ত চুম্বনের প্রতীক্ষায়, বিশুষ্ক ঠোঁট আমি অপেক্ষা করে আছি। ঘাসের ফাঁকে হিলহিলিয়ে চলে গেল একটা সাপ, আস্তে ধীরে, ভ্রুক্ষেপ না করে, সময়ের মতো নিঃশব্দে, সময়ের মতো। আমি অপেক্ষা করে আছি। কোনো খবরই আনে না হাওয়ারা, গাছের ফাঁকে ফাঁকে ফোকরে ফাটলে হাওয়া দেয়, হাওয়া হাসি। আমি বুঝি না ওদের কথা। জগৎ সংসারের ধর্তাই বলি এখন আমার মুখে। কিংকর্তব্য মানুষের বুকনি, স্বল্প চেনা পথে সাদা নুড়িতে ঠোকর খায়, চিন্তিত ভাবে এগোয়। ওদের বাঁধা বুলি আমি বকি, আর পায়ে পায়ে মাটি পা জড়িয়ে ধরে আমার। আহ, আমি ক্লান্ত, এই হাওয়া নিয়ে ক্লান্ত, এই যন্ত্রণার কফিন, এই হৃদয়ে এই দীর্ঘ নিষ্ফল ডাক শুনে ক্লান্ত, ক্লান্ত, ক্লান্ত। সোনালি মুকুল একাশিয়া ফুল ঝরে যায় ওরা ম্লান হেমন্ত আলোয়। আমার বেদনা প্রতিদানহীন প্রেমের, পরেছে প্রেমের পাতলা পশমি পোশাক। জল ছুঁয়ে ছুঁয়ে গুণ টানা পথে হেঁটে যাই, ঝুরে ঝুরে মরে মৃদু নিঃশ্বাস সে তোমার। সোনালি ও লাল একাশিয়া ফুল ঝরে যায়।